ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্লগ। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি আজকে আজাদিন ধাবার উদ্দেশ্যে, যেহেতু আজকে সানডে রাইডে বেরিয়েছি। তো আজকে আজাদিন ধাবার একটা ক্যাস্ট্রল ইভেন্টও আছে, তো যেহেতু ইভেন্ট আর রবিবার সানডে, তো সেই কারণে অনেক সুপার বাইকও আছে। আর তোমাদের ভাই খুব তাড়াতাড়ি নেবে, তো তাড়াতাড়ি তোমরা তোমাদের ভাইকে সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছো। হয়তো আমার ইউটিউব চ্যানেল এখন বড় নয়, বাট সবাই হয়তো অনেক কিছু বলবে সুপার বাইক, তো বলছি নিজের ইচ্ছা থেকে নিজের সব কিছু থেকে সুপার বাইকটা নেওয়ার ইচ্ছা আছে। তো আমি তো জাস্ট ইউটিউব করি তোমার হচ্ছে জাস্ট আমার ভালো লাগার জন্য, কোনো টাকা আমার কিছু জন্য আমি ইউটিউব করি না, জাস্ট ভালো লাগার জন্য। সুপার বাইকটা আমার অনেক দিনের শখ। তো তোমার জন্য আমার একটা বাইক থাকা সত্ত্বেও আমি আবার একটা বাইক নিলাম। তো এর আগেও একটা বাইক নিয়েছিলাম, আবার একটা নতুন নিয়ে নিলাম। তো অনেক কিছুই। আর এখন প্রবলেমের ওপর প্রবলেম বলতে আমার গোপ্রোটা বিশাল প্রবলেম করছে, মানে এতক্ষণ যে বাড়ি থেকে কন্টিনিউ আমার গোপ্রোটা অন ছিল, বুঝতে পারিনি গোপ্রোটা কখন অফ হয়ে গেছে। মানে ভিডিও আমার ক্যামেরার সামনে আমি যাচ্ছি গোপ্রো অন আছে, ভিডিও যে লাল যে রেকর্ডিং যে লাইটটা জ্বলে ওটা জ্বলছিল, কিন্তু বুঝতে পারিনি যে ভিডিওটা আর চলেনি। কি আর করবো, কিছু বলার নেই। ভিডিওটা কোনো রকমের হয়নি। তারপর হাই রোডে আসার পর এখানে সাইডটা দাঁড়ালাম, একটা বন্ধু আছে না বলে তখন জাস্ট দেখলাম। মানে প্রবলেম। আর বৃহস্পতিবার তো কোনো কথাই থাকে না, বৃহস্পতিবার এখন দেখতেই পাচ্ছ ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে না, আর কী করে কী বেরোবো, তাই জন্য ভিডিও দিতেও লেট হয়ে যাচ্ছে, টাইমই পাচ্ছি না কোনোরকমভাবে। আশা করছি এবার থেকে কন্টিনিউ ভিডিও। ফাইনালি পেছনে দেখতে পাচ্ছ আজাদিন ধাবা। তো ফাইনালি আজাদিন ধাবায় চলে এসেছি। আর পুরো সুপার বাইকের মেলা, টেনার, তারপর হচ্ছে তোমার হায়াবুসা, ডেটনা, তারপর 900। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরাটা ঘুরিয়ে সব গাড়িগুলো দেখাচ্ছি। তো আজকে পুরো একদম সেই মানে মজা এসে গেল। সব বাইকগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর ওই দূরে আমাদের বাইকগুলো আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমাদের ভাই খুব তাড়াতাড়ি নেবে, চলো সেটাই। তো বন্ধুরা যেদিকে শুধু সুপার বাইক, এদিকে 900, আবার এদিকে হায়াবুসা, এদিকে সব টেনার, এদিকে টেনার 900। তো আজকে 900টাই এখন বেশি আছে, 900 এদিকে টেনার। ভাই বাইকগুলো দেখে না মানে ভেতর থেকে একটা আলাদা লেভেলের একটা নিজের ফিল আসছে, কবে নেবে। তো দেখি খুব তাড়াতাড়ি যেতে হয়। এদিকে একটা টেনার, আর এদিকে ভাই তো দেন গাইস, এই যে এদিকে আমাদের বাইক সবাই, এই যে এই জন্য ব্যাক ক্যামেরা ঘুরিয়ে তোমাদেরকে ভালো করে দেখা। এই যে সব আমার এদিকে সব বসে আছে। তো এখন হচ্ছে আমার ভেতরে আছি, তো খাওয়া দাওয়া করতে হবে। চলো খাবারগুলো অর্ডার দিতে হবে। চায়ের চুমুক দিচ্ছে যেন কাপটাকেই খেয়ে নেবে। আমাদের রাহুল ভাই বলছে আমাদের তারকেশ্বরে নাকি চা ভালো, চাটা ভালো নয়, মুখ ওখানে চেষ্টা করছে। আর ওই যে ওটা হচ্ছে পাক্কা একদম মেয়ে দেখলেই মন একদম উড়ে যায় আকাশে। আর এ তো শুধু চপ খাবে। এটা কিন্তু যাবে, তুই মনে রাখিস। আর এরকে তো বলার নয়, সবাই জানো একদম পাক্কা, আর বললাম না কিছু। এখন হ্যাঁ সো দেন এদিকে সব ভিআর গ্রুপের বাইক, শুধু টেনার আর s1000rr পরে একদম ভর্তি একদম ভাই। আর এদিকে বানি হেলমেট করে ভাই একদম ভিডিও করছে। এক সময় আমিও পরে ঘুরতাম ভাই, সিরিয়াস বলছি। ও ভাই ডিম ভাই 900, ভাই 900 হবে নেবো, তাদের সাপোর্ট করবে। তাই এদিকে হায়াবুসা, কথা বলছিলাম তোমাদেরকে। আর এদিকে ডোকাটি,
লোক ভাই, সেই ভাই ভাই। এদিকে বেরিয়ে যাচ্ছে কিছু ভিডিও, সাউন্ডটা ফিল করো, সাউন্ডটা। দেন তোমার 900টা বেরিয়ে গেল ভাই। ডুয়ারিটার সাউন্ড, ও ভাই সেরা, ভাই সেরা সাউন্ড ভাই, ফিল একটা আলাদা লেভেলের একটা সাউন্ড ভাই। এখন এদের কাছে খাবার ভাই, আপটা ঘাড়ে গরম করে খেতে আছে ভাই। হাত পাতা ধুই বলছে আবার হাত দেবে, শালা কোথা থেকে এসেছে রে ভাই? তাকেশ্বর থেকে এসছি এমনি। গরম ভাই, বলবো প্রচুর গরম। আর শালা গরমও লাগে নে, আষ্টে পিষ্টে দিচ্ছে একদম। এ কোথায় গেল রে? তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়েছি হাজারির নাওয়া থেকে। আর যেহেতু আজকে রবিবার, কারণ আমার কোনো ভিডিও কিছু নেই, তাদের একটু বেরিয়ে পড়লাম। আর একটুখানি থাকতাম। আর রোডে বাইক চালানো এটাই সবচেয়ে ভালো দিক, একদম এত খুবই দিক, কোনো কথা নেই। আমি সেই লেভেলের একটা ঘুরতে চাই। কোটোটা শুধু প্রবলেম হচ্ছে বলি একটু খারাপ লাগছে, কোটোটা প্রচুর প্রবলেম হচ্ছে। তাহলে আমি আজাদিন নাওয়া যে ঢুকলাম, তার যে প্রপার যে ভিডিওটা ওই ফুটেজটা আমি পাইনি। ভিডিওটা আমার কম এখন চলছিল, ভিডিওটা কী আর বলবো, ভিডিওটা হয়নি। আরে ভাই কী আর বলবো, 120 স্পিড হাতে গেছে অত উঠতে। সবাই তাহলে দাঁড় করানোর কি দরকার ছিল, এলাম হচ্ছে কী আর বলবো, কিছু বলার নেই ওদেরকে। ও ভাই, ও আওয়াজ ভাই ভালো লেভেলের। ফার্স্ট টাইম টেনার সামনে, ও টান দেখো ভাই, ও চোখে নিয়ে তো বেরিয়ে গেল একদম টেনার ভাই। ভাই ভাই টেনার টেনার সাউন্ড ভাই, এই একটা আলাদা লেভেল। ভাই সামনে আছে z900 ভাই, সাউন্ড দেখো, একটা
তো দেন নবান্ন একটুখানি দাঁড়ালাম, জাস্ট একটু ফ্রি হলাম। আর কি আর বলো, একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো। তো অ্যাক্সিডেন্টটা আমরা দেখিনি, তো পেছনে রাহুল ছিল, দেখেছে, ডিউক ছিল 390। তো লরিটা মারলো, একদম ছিদ্রে গেল পরে একদম। তো তাই বলছি সেফলি রাইড করো, সেফলি রাইড করাটাই বেস্ট। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না, অনেক বেশি ভিডিও ফেলেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর অবশ্যই তোমার বন্ধুদের চ্যানেলটিকে শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা বা পয়সা কিছু লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। চলো, বাই, লাভ ইউ, বাই।